তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে সানডে দুপুরে লাঞ্চ নিয়ে চলে এসেছি। আমি খেতে শুরু করে দিয়েছি অলরেডি। উচ্ছে আলু ভাজা হয়েছে আজকে রেসিপিতে, উচ্ছে আলু ভাজা। এখানে কচু মাখা হয়েছে, কচুটা শুকনো লঙ্কা সরষের তেল দিয়ে মাখা, এটা খুবই ভালো লাগে খেতে। আর হয়েছে এখানে রুই মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে রুই মাছের ঝাল হয়েছে। আর হয়েছে এখানে বড়ির টক, মানে সরি বড়ি না, বড়ার টক, মানে মাছের ডিমের বড়া দিয়ে টক, খুব ভালো লাগে খেতে। এই দেখুন। আর হয়েছে কই মাছের ঝাল, এটা মেয়ে খেয়ে নিয়েছে। আর এই একটা মাছ পড়ে আছে, বাবা স্টার্ট করে দিয়েছে খাওয়া। তো আজকের খাবারগুলো কেমন লাগলো, তোমরাও কি খাচ্ছ জানিও। চলো টাটা।